আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে দেশি মুরগির কষা। তো দেশি মুরগির কষা রান্না করার জন্য প্রথমে একটি ডেক্সিতে তেল নিয়ে নিব। তেলগুলো গরম হতে হতে একটি মিক্সার গ্রাইন্ডারে পেঁয়াজ কুচি, তারপর সামান্য কয়েক কোয়া রসুন আর কয়েকটা গোলমরিচ নিয়ে ব্লেন্ড করে নিব। একদম মিহি পেস্ট করে নিতে হবে। তেলগুলো গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিব 2টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে। তেজপাতাগুলো হালকা একটু ফ্লেভার রিলিজ করে দিলে সেখানে দিয়ে দিব সেই পেস্টটা যেটা আমরা একটু আগে বানিয়েছি। পুরো পেস্টটাই দিয়ে দিব, বেশি করে দিচ্ছে যাতে মাংসগুলো ঝোল ঝোল হয়, একদম মাখো মাখো টাইপের হতে পারে তাই। তারপর নেড়ে চেড়ে তেলের সাথে হালকা ভেজে নিব। হালকা ভাজা ভাজা হয়ে আসলে সেখানে দিয়ে দিব সরষে বাটা, তারপর বিভিন্ন ধরনের মশলা বাটা। এখানে জিরে, লবঙ্গ, এলাচ, তারপর তেজপাতা, সব রকমের মশলা একসাথে বাটানো রয়েছে। তারপর দিয়ে দিব আদা বাটা, তারপর দিয়ে দিব পরিমাণ মতো লাল মরিচ বাটা। এসব দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ি দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ মাংসগুলো আগে থেকে নুন আর হলুদ দিয়ে মাখানো হয়েছে, মানে ম্যারিনেট করে রাখা হয়েছে। মশলাগুলো হালকা পরিমাণ কষে গেলে সেখানে দিয়ে দিব মাংস আর আলুর টুকরো। মাংস কম তাই মোটামুটি আলুও কম দেওয়া হয়েছে। তারপর দিয়ে দিল কয়েক টুকরো টমেটো। আপনারা যদি টমেটো গোটা রাখতে চান তাহলে কিন্তু টমেটো শেষে দিবেন। আম্মু যেহেতু টমেটোগুলোকে ঝোলের সাথে মিশিয়ে ফেলবে তাই আম্মু আগে দিয়ে দিছে। তারপর দিয়ে দিব সেই ব্লেন্ডারে কিছু পানি নিয়ে সে পানিগুলো দিয়ে দিব, যাতে যে মশলাগুলো ব্লেন্ডারের মধ্যে থেকে গেছে ওই মশলাগুলো সহ মাংসের মধ্যে চলে আসে। তারপর মাংস, আলু, মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব যাতে মাংস আর আলুগুলো সিদ্ধ হয়ে যায়। মশলাগুলো যেহেতু আমরা তেলের সাথে কষিয়ে নিয়েছি তাই এখন শুধু মাংস আর আলুগুলো সিদ্ধ হলেই হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে চেক করে নিব। এই দেখেন তেল একদম বেরিয়ে গেছে, তার মানে বোঝা যাচ্ছে যে মাংসগুলো একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। আমি লবণটা একটু টেস্ট করে নিচ্ছিলাম আর আলুগুলো ভালো করে দেখছিলাম যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে উপর দিয়ে ধনেপাতা কুচি ছিটিয়ে দিব। ধনেপাতা কুচি ছিটানোর সময়টা আমাদের কিন্তু খুবই সুন্দর লাগে। এই তো রেডি আমাদের মুরগির মাংস। আল্লাহ হাফেজ।